সবকিছু ছাপিয়ে পেয়েছেন তিনি সম্মান ও সুখ। মানুষ কথা দিয়ে মনে রাখে না, সময় জ্ঞানের ভীষণ অভাব, তার চেয়ে বেশি অভাব ও সততা ও নৈতিকতার। তিনি বারবার বলতেন, এসবের আজকাল কত অভাব। মানুষ রাতারাতি বড়লোক হতে চায়, সবকিছু বাছ বিচার নেই, কেবল পয়সার প্রয়োজন তাদের। কত কি নিয়ে আলাপ, পলিটিক্স, জিও পলিটিক্স। কত মানুষ শতগুণে পরাজিত, কত আক্ষেপ হাহাকার, আলাপের সিংহভাগ আলোচনা জুড়ে শোষিত মানুষের কথাই বেশি চলত। কাব্যের কাহিনী বিস্তারে সেসব কথাই উঠেছে বেশি। মাঝে মাঝে বলতেন, জীবনভর কবিতা কবিতা করে কি পেলাম। আক্ষেপের আক্ষরিক আক্রমণ থাকলেও সেই সব ছাপিয়ে তার কাব্য জগতেরই জয় হয়েছে। দীর্ঘ আলাপ জুড়ে কবিতা, কবিতার ভেতর বাহির ভাষা, শব্দের শরীর, উপমা, অলঙ্কার, নন্দন কানন ছাড়াও ভাবনার মাদুরে ছিল মানুষ, সমাজ, সময় ও দেশ। কখনো কখনো আন্তর্জাতিক দুনিয়া আলাপের বিষয়বস্তু ছিল। যে কবি নয় তাকেও কবি বানিয়ে ছাড়লেন। চা দোকানের 10 টাকা বেতনের শ্রমিক ছেলেটিও একদিন কবি ও সাংবাদিক হয়ে উঠলেন তার জাদুকরী প্রেরণার প্রভাবে। কত মানুষের মনের ভিতরে এখনো তিনি জায়মান। শেষ কথা এবং শেষ দেখা হয়নি বলে মনে হয়নি কবি সৈয়দ আব্দুল সাদিক আর নেই। মনে হয় যখন তখন ফোনে বলবেন, দোকানে আসো, মগরববাদ আসবো। ফাঁকা প্লাস্টিকের চেয়ারটাতে বসে কাব্যের স্বর্গে স্বর্গে ইন্দ্রিয়ানুভূতির সুখময় সুসময় দুঠোঁটের ফাঁক গলে যাবতীয় দুঃখ কষ্ট, প্রাপ্তি অপ্রাপ্তি, প্রসঙ্গ অপ্রসঙ্গ, চিন্তা দর্শন তর্ক বিতর্কের ধোঁয়া উড়ে যেত। আজ কবির শারীরিক উপস্থিতি নেই সত্য, কিন্তু কবির উজ্জ্বল উদাহরণ ও উপস্থিতির অপতলতা আছে কি? নেই তো। কবির কি প্রস্থান হয়? হয় না তো। কবির কোনো প্রস্থান নেই, আছেন, থাকবেন। কবি কবি হৃদয়ে, সুন্দর মানুষের দৃষ্টান্ত। ক্ষুধার্ত হৃদয়ের মাঝে কবি বেঁচে থাকবেন মানুষের মনে মনে। তীর্থভূমি, এই ভূমিপুত্রের কৃতিত্বই তার আসন হবে ইতিহাসের পাতায়। ঐতিহ্যের অংশ হিসেবে কবি থাকবেন জায়মান। গত জন্মের কথা কিছুই মনে নেই, পরজন্মের কথা তো কিছুই জানি না। নিরেট অন্ধকার। তাহলে এসো, হাতে হাত রেখে বর্তমানে আমরা বিশ্বস্ত হই মুখরিত প্রেমে। নিরিবিলি এখানে বসি, এসো মুখোমুখি দুজনে। ঠোঁটের পাতার পরে চুমুর মৌমাছি বসে বসুক ফুলের পরাবান। চোখের ভেতরে দেখি স্রোতের নদী, রূপালী মাছ, মন্দাক্রান্তা বাতাসের মাদকতায় ঢেউয়ের বেলাভূমিতে তোমার চুলের মধ্যে সন্ধ্যা মায়া নেমে আসুক শিশিরের ফুলে। বিলাবেন শ্বাস প্রশ্বাসে ভবিষ্যতের রাখি বন্ধনে দ্বিধাহীন বেঁধে ফেলি হরিত ফসলের উদ্যান। ফুলের উৎসবে দেখো রৌদ্রকলা, আনন্দে নেচে ওঠে পাখি গাছে গাছে। যে বেলা গড়িয়ে গেল পৃথিবীর পরে, সে বেলা গত হয়ে গেছে পৃথিবীর উদরে। অতীত উগরে দেবে তার গলিত ইতিহাস। এইটুকু বুঝেছি, জন্ম জন্মান্তরে মানুষের একবারই জন্ম। ভবিষ্যতের কিনারে দাঁড়িয়ে বর্তমানকে অবলোকন করি। অর্থহীন বিত্তহীন বিতর্কহীন বিশুদ্ধ বিশ্বাসের প্রাণময় প্রেমের পদ্ম করুক। তবু জলে স্থলে আকাশে এই ঘোরের শূন্যতাকে সাক্ষী রেখে আমরা বৃন্দ উচ্চারণে বলি, পৃথিবী তোমাকে বড্ড ভালোবাসি, জন্ম জন্মান্তরে ভালোবাসি। ধন্যবাদ।